আজকে আমি সবাই রে আবার আইছি ফেসবুকও মানে কিছু দেখানির লাগি। এই যে আমার কাকু আছে, কাকু একটা নতুন ডিজাইন একটা বুর সিস্টেম মতলব সাইকেল দিয়ে একটা বুর সিস্টেম করছেন। কাকু আপনারা এখন আপনি কোন জায়গা থেকে আইসন? মাসিমপুর তিমুকা থেকে আইসন। যে আপনার মানে দিমাগ কেমনে আইলো যে একটা বুর বানাইতে এরকম? সাইকেল বানাইতে লাগে। আচ্ছা আচ্ছা দোকান আই হ্যাঁ গেলো হাঁটতাম, হ্যাঁ ওখানে কই পয়সা যখন ও বহুত বানানো শুরু করছি, আচ্ছা আচ্ছা কাঠল দিয়া মাছ না না আমি আমি দর্শকের দেখাই ও দেখো আমার কাকু এইরো একটা ফ্যান ফ্যান ইয়ে করছেন বানাইছেন। কাকু একটু ঘুরে দেখুন না, ব্যাক করেন মানে ব্যাক করে মানে ঘুরে দেখা যাবে। হ্যাঁ ও দেখো ফ্যান কিরকম ঘুরে, প্যান্ডেলের সত্যি শহীদ আমার কাকুয়ে মানে তানোর এমন একটা বুদ্ধি ও বয়সের মধ্যে অত দিমাগ লাগাইয়া করছেন বুঝছো নি। দেখো মানে ইন্ডিয়ার মধ্যে কই আছে কত ট্যালেন্ট মানুষের, কিন্তু মানুষের ট্যালেন্ট মানে লাগাইবার জায়গা পাওয়া যায় না। তার থেকে দেখো আমার কাকু একটা বুড় বানাইছো। কাকু একটু চলাই দেখাই না, একটু একটুও দেখি রান্না করে দেখাই। দেখো আমার কাকুর পিছিয়ে ইয়ে আছে, দাঁড় আছে, দাঁড় সিধা রাখার লাগিয়া দেখছো, সিধা রাখার লাগে। কাকু ঘুরিয়ান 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 মানে আবার দিয়ে আবার আনছেন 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 ঘুরিয়ে আনছেন। ব্যাক করিয়া লই আইন। ওহো কাকুর লগে ইয়ে আছে নানি, বইটা আছে নানি? না না খুব বাবা একটা নাই মানে দিমাগ লাগাইছেন যে বুড়োটা বান দিয়ে বহুত একটা মেহনত করছেন। দাদু ওইটা কতদিন আছে মেহনত করতে তোমার মানে রেডি করতে করতে? একদিনে করে দিছো দাদু, তোমার স্যালুট জানাই, ঠিক আছে? তুমি বহুত মেহনত করছো এটার লাগে বুঝছো নি। আর বিশেষ করে দেখো মানে অতমান ট্যালেন্ট আমার কাকুর যে ও বয়সত আমার একটা বুদ্ধি করিয়া মানে এটা তৈরি করছো কাকু, ঠিক আছে? হ্যাঁ আপনি আসুন। হ্যাঁ আর ফেসবুকে দেখবা বুঝছো নি, অসুবিধা নাই তো? ঠিক আছে ঠিক আছে কাকু। হ্যাঁ আপনি যান যান বাড়িয়ে যান। অরিজিনাল বহুত বড় একটা মানে দিমাগ লাগে বুদ্ধি ও জিনিস কোনটা খান থেকে তোকে বাবার সঙ্গে। দেখো ইন্ডিয়ার মধ্যে কই কই মানুষের কত ট্যালেন্ট রয়েছে, কিন্তু মানুষের কোনো কাজ করতে পারে না, অন্য মানে অপরচুনিটি পায় না। আমার হাকু যখন এইটা কাজ করতে পারছেন তো আরো তো বহুত মানে মানুষ আছে আর বড় বড় কাজ করতে পারবো। এই দেখো হাকু দিতে একদম বাবারে বুদ্ধি দেখ, বুদ্ধি মানে বুদ্ধি বুদ্ধি ট্যালেন্ট। ও দেখো কিলা পাঙ্কা চলে আর আরো একটু হইলে মানে দাবিলে আর আরো মানে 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 হইল না, হ্যাঁ স্পিডটা বেশি হইল না। ঠিক আছে এখানে আমরা ভিডিওটা শেষ করলাম আর হাক্কু তো যাইতে গিয়া।